Hello everyone, welcome back to our channel. Welcome to a new vlog. I hope everyone is doing well. So আজ এই vlogটা আমি চালু করেছি অ্যাকচুয়ালি আমার রিসেন্টলি নিউ হাউস কনস্ট্রাকশন শেষ হলো 90% শেষ হলো, এখনও 10% রিমেনিং, বাট আমি তাও এই ভ্লগটা করলাম, মানে করতে পারলাম অ্যাকচুয়ালি। আমি যখন আমাদের হাউস কনস্ট্রাকশনটা শুরু হয় 9 months অ্যাগো ডিসেম্বরে, তখন আমি এই ভ্লগটা করা শুরু করেছিলাম। যখন কমপ্লিট হবে মানে আজ মানে এই দিনের জন্য, যাতে এটা আমি একটা ভ্লগ হিসাবে তুলে ধরতে পারি। সো এখন যখন কমপ্লিট হয়েছে তো আমি এটা একটা ভ্লগে আনছি। আই হোপ তোমাদের ভালো লাগবে। সো এখন আমি ডিরেক্টলি 9 months আগে ওই ডেটে নিয়ে যাচ্ছি, যেদিন আমাদের ফার্স্ট বাড়ির মাটি কাটা হচ্ছিল পিলার্সের জন্য। সো একটু ডিফাইন করে আমরা 9 months আগে ফিরে যাচ্ছি আবার। এটা অনেক বড় গর্ত, কারণ এখানটা 8 ফিট বাই 8 ফিটের গর্ত হবে, কারণ এখানে বড় পিলার বসবে। এইসব গর্তগুলোতে পিলার হবে। এটা ফ্রন্ট সাইড, আর এটা সাইড, এটা ব্যাক সাইড, আর এটাও সাইড। এখন আরও গর্ত বাকি আছে, এই সাইডেও গর্ত হবে। তো হচ্ছে কাজ। আজকে ফার্স্ট ভিত লাগানো হচ্ছে, সেটারই পূজা। সো আজকে আমাদের বাড়ির অ্যাকচুয়ালি নতুন বাড়ির ছাদ ঢালাই হবে, ফার্স্ট ছাদ ঢালাই, যেটা তোমাদের সবাইকে আমি দেখাচ্ছি। অ্যান্ড এটা হওয়ার পরে তোমাদের সবাইকে ডিরেক্ট নতুন বাড়ি যখন তৈরি হয়ে যাবে তখন একটা আমি ভিডিও দেখাবো। সো হ্যাঁ, এখন সব মেশিনপত্র লেগে গেল। আমি একটু ঘরে বসে আছি, এখন আবার ওখানটায় যাবো, গিয়ে তোমাদের ওই সাইট ভিজিট করাচ্ছি যে কিভাবে কাজ হচ্ছে।